গুড মর্নিং। এখন বাজে 4:30। অলরেডি আমাকে পিক আপ করার জন্য এসে গেছে নিধি। হ্যাঁ সব রেডি? একদম সব রেডি, চলো তারপরে বেরোনো যাক। চলো তাহলে আজকে ব্লগটা একটু অন্যভাবে শুরু করা যাক। আজকে আমাদের অন্যরকম ব্লগ হবে, খুবই সুন্দর লাগছে, খুবই আমরা এনার্জেটিক এখন। একদম। কোথায় যাচ্ছি এখন কিছু বলবো না, কেন কিছু জিনিসের টাইটেল হয় না। হ্যাঁ একদম ঠিক আছে, এটা ঠিক কথা। চলো বেরোনো যাক। একদম চলো। তো বালিহাটিতে অলরেডি আমরা চলে এসেছি। ঠিক আছে, যাচ্ছি একটা গন্তব্যস্থলে, এখনো পৌঁছতে দেরি আছে। ঠিক আছে, আপনি কিছু বলবেন দাদা? না, আমার কিছু বলার নেই, গন্তব্যস্থলে কি যা বলার তখন বলা হবে। ঠিক আছে, তা দেখতেই পাবেন, আগে দেখুন এবং যদি পারেন তো ভিডিওটা শেয়ার করুন, কেননা আজকে মানুষের পাশে থাকাটা খুব দরকার, খুব জরুরি। তা খুব দরকার সবার পাশে দাঁড়ান, একসঙ্গে সহযোগিতা করে যা ব্যবস্থা করা যাক আপনারা এগিয়ে আসুন। একদম সবার ওনারা খুব ওই জায়গাটা খুব দুস্থ জায়গা, তার জন্য আমরাও যাচ্ছি, আপনারাও যান। সামান্য একটা কন্ট্রিবিউশন, আর কিছু না। হ্যাঁ, যার যেরকম সামর্থ্য আছে, যার যেরকম সামর্থ্য অনুযায়ী আমরা একটা সবার কাছ থেকে একটা কন্ট্রিবিউট করেছি সবাই মিলে, তা যাতে আমরা দুস্থ যে অবস্থা এখন সুন্দরবনে যে পরিস্থিতি হয়ে আছে, সে পাশে যাতে কিছুটা অ্যাটলিস্ট সাহায্য করতে পারি, তার জন্যই আমরা যাচ্ছি। তা আগে দেখুন, আর একটা জিনিস বলে দিই, ভিডিওটা পারলে একটু শেয়ার করবেন, যাতে অনেক মানুষ যাতে দেখতে পায়, যাতে পাশে এসে দাঁড়ায়, সবার পাশে এসে দাঁড়ায়, কেন এই সময় থাকাটা খুব দরকার। এই ভিডিওতে কোনো রকম অ্যাড হবে না, তো পারলে প্লিজ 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 শেয়ার অতি অবশ্যই করবেন, খুব দরকার। ঠিক আছে, চলুন আগেও দেখাচ্ছি আপনাদের জার্নিটা। আমরা আছি এখন বোর্ডের মধ্যে। ঠিক আছে, এখন দেখতেই পাচ্ছেন খুব সুন্দর বোর্ড। এই জায়গার নাম কি বললে বেশ? কি? মসজিদ বাড়ি বাজার। সেখান থেকে আমরা অলরেডি বোর্ডে উঠে গেছি। এটা আমাদের বোর্ড, এই হচ্ছে আমাদের মালপত্র, সব বোঝাই করা আছে। যতটা পারবো সাধ্য অনুযায়ী চেষ্টা করব। ঠিক আছে, আর এখান থেকে মোটামুটি যেখানে যাচ্ছি, কোথায় যাবো আমরা? এই ওরা আসবে না? আসছে। তো মোটামুটি আমাদের বোর্ডেতে প্রায় 2 ঘন্টা 3 ঘন্টার জার্নি আছে। 3 ঘন্টার প্রায় 3 ঘন্টা জার্নি, যেখানে দিকে যাওয়ার চেষ্টা করব, যেখানে সবাই পৌঁছতে পারছে না। ঠিক আছে, যেখানে সবাই পৌঁছতে পারছে সেখানে আমরা যাওয়ার চেষ্টা করব। ঠিক আছে, তা দেখবো, দেখাচ্ছি, আগেও আপনাদের দেখাবো যেরকম আমাদের জার্নি হবে, সেগুলো প্রত্যেকটা জার্নি আপনাদের দেখাতে থাকবো। আপনাদেরও আগামী দিনে আপনারা যদি আসেন, যদি সহযোগিতার জন্য হাত বাড়ান, তাহলে আপনারা যদি ইজিলি আসতে পারেন, একদম আমরা পথ দেখিয়ে দেব। অবশ্যই অবশ্যই, চলুন আগেও দেখুন, সঙ্গে থাকুন। আচ্ছা, আমরা এর মধ্যে কি কি নিচ্ছি? এর মধ্যে আছে চাল, আলু, ডাল, ওকে, সয়াবিন, মুড়ি,
ছাতু, হুম তেল, হ্যাঁ এইগুলোই আছে। আর কিছু কাপড় জামা, কাপড় জামাও আছে। হুম, ওকে। ঢাকা দিই।
চেষ্টা করলাম সবাই মিলে একত্রিত হয়ে। আমরা গেছিলাম ঝড়খালিতে গেছিলাম তো, ঝড়খালি, গোসাবা আর বিদ্যামন্দির, আরো দু একটা মাঝখানে ছোট ছোট ঘাট আছে যেখানে পেরেছি চেষ্টা মানে করেছি অনেকে কন্ট্রিবিউট করার। দাঁড়িয়ে আছে ত্রাণের জন্য চাইছে, তাদের কাছে আমরা পৌঁছে যাওয়ার চেষ্টা করেছি। যতটা পেরেছি সাধ্য মতো আমাদের যতটা হয় সবাই মিলে এসে একটা মানে কি বলবো, সবাইকে চেষ্টা করা যাতে পাশে থাকা, দুস্থদের পাশে থাকা, ইনিশিয়েটিভ আর কি, আর কিছু না। এই হচ্ছে। আর আরো বহু লোক আসছে, বহু মানুষ আসছে, তাদেরও ভালো লাগলো, অনেকেই আসছে প্রচুর, আরো অনেকে আসছে দেখছি, সাহায্য করছে, পাশে দাঁড়াচ্ছে, এটা অনেক বড় ব্যাপার। আর আপনার যাদের সেরকম সাধ্যমতো ক্ষমতা অনুযায়ী আপনাদেরও যদি মানে সাধ্যমতো ক্ষমতা অনুযায়ী আপনারাও যদি সাহায্য করেন, আপনার নিজস্ব পার্সোনাল যদি কোনো গ্রুপ থাকে বা কোনো কমিউনিটি থাকে বা সোসাইটি থাকে বা ক্লাবের তরফ থেকে আপনারাও যদি আসেন বা সাহায্য করেন, তাহলেও এনাদের খুবই উপকৃত হয়। কারণ কি এখানের যারা মানুষজন আছেন প্রচণ্ড ক্ষতিগ্রস্ত, বিভিন্ন জায়গার বাঁধ ভেঙে খুবই জল ঢুকে গিয়ে মানে খুবই ক্ষতিগ্রস্ত অবস্থা, চাষবাসের অবস্থা খুব খারাপ, নোনা জল ঢুকে গিয়ে যেগুলো মানে পুরো ধান বা অন্য যে যত রকম ক্রপ যা হয়েছে এগ্রিকালচার সবই নষ্ট হয়ে গেছে, প্রচুর ক্ষতি হয়েছে। এই ক্ষতি একজন দুজন বা একটা কমিউনিটি বা দুটো কমিউনিটি দিয়ে আমরা কোনোদিনই কমপ্লিট করতে পারবো না, বা এদের সাহায্যের অতটা আমরা পারবো না। সরকার তো দিচ্ছেই, তাছাড়া আরও যাদের ক্ষমতা আছে বা আরও যারা এগিয়ে আসতে পারবেন, তারা কাইন্ডলি যদি এগিয়ে আসেন তাহলে খুব ভালো হয়। একদম, অ্যাটলিস্ট আমি বলবো ভিডিওটাকে একটু শেয়ার করতে, সবাইকে শেয়ার করতে বলবো। কেননা আপনারা যদি পারেন তো শেয়ার করুন। তার কারণটা হচ্ছে যত মানুষ দেখবেন তত মানুষ যদি পারে তো সামান্য কিছু হলেও অ্যাটলিস্ট সাহায্য করতে পারে। কেননা আমরা এসে দেখলাম সত্যিকার খুব খারাপ পরিস্থিতি হয়ে আছে এখানে। তা বেশি কিছু আর বলার নেই, জাস্ট একটা কিছু বলবো, জাস্ট যতটা পারবেন যতটা পারবেন সাধ্য মতো একটু চেষ্টা করবেন পাশে এসে দাঁড়াবেন। এনাদের কাছে একটা মুড়ির প্যাকেটও অনেক, এনাদের কাছে অল্প কিছু মানে যা কিছু দেওয়া যায় সেটাই এদের জন্য অনেক। কারণ কি এদের যে অবস্থা মানে জল ঢুকে জলে খুব প্রবলেম, পার ভেঙে অবস্থা খারাপ হয়ে গেছে, জল খাওয়ার জলের জন্য খাওয়ার জলের অবস্থা মানে অভাব হয়েছে, অনেকে খাবার জল নিয়ে আসে। সেটা অ্যাটলিস্ট আমি বলবো আপনারা দেখতে পেয়েছেন আমার ভিডিওতে, খাবার মানে ত্রাণ নেবার জন্য কীরকমভাবে দৌড়ে আসছে। হ্যাঁ, তো সব কিছু আপনারা দেখতে পেয়েছেন। তা আর বেশি কিছু বলবো না, কেন আমরা বক্তা না, ঠিক আছে। আমরা যতটা পেরেছি আমরা মানে সাধ্য মতন চেষ্টা করেছি, মাত্র এটা জাস্ট নিমিত্ত মাত্র। ভবিষ্যতে ইচ্ছা আছে আরও যদি পারি, আরও যদি সাহায্য পাই, আরও যদি কোনোভাবে আমরাও যদি আরও সাধারণ চেষ্টা করবো, যদি কিছু পারি তো আবার এগিয়ে আসার। একদম। বাট আপনাদেরও বলছি, আপনাদের নিজেদের কমিউনিটি, নিজেদের সোসাইটি, নিজেদের গ্রুপ, ফ্রেন্ডস গ্রুপ বলুন, ক্লাব থেকে বলুন, আপনাদের যেরকম যেরকমভাবে পারবেন সেরকমভাবেই এদের পাশে এসে দাঁড়ান। একদম। ওকে, সবাইকে ধন্যবাদ, আশা করছি আপনার পাশে দাঁড়াবেন।